হ্যালো এভরিওয়ান, আজকে আমি ড্রাঙ্ক এলিফ্যান্টের এই ময়েশ্চারাইজারের শ্যাশটা ব্যবহার করব। এটা হচ্ছে একটা পরীক্ষামূলক ইউজ। যদি এটা ভালো লাগে, আমার স্কিনে স্যুট করে, দেন আই উইল পারচেজ দ্য বিগ বটল। এটা আমি হচ্ছে একটা সেফোরা পারচেজের সাথে অনেকগুলা এই ধরনের ছোট ছোট শ্যাশে পেয়েছি। সো ফার্স্টে আমি এর কনসিস্টেন্সিটা একটু দেখা দিই। এই হচ্ছে প্রোডাক্ট কনসিস্টেন্সি। It's thick but it's not like একটা জেল টাইপের না, কিন্তু খুব বেশি মোটা টাইপের কনসিস্টেন্সি না। ইটস লুক লাইক মোর লাইক জেল বাট ক্রিমের থেকে একটু লেস থিকনেস মনে হয়েছে। সো লেটস ট্রাই ইট আউট। এর ইনগ্রেডিয়েন্ট অ্যানালিসিস করে দেখা গেছে এর ভিতর কোনো টক্সিক হার্মফুল কোনো এলিমেন্টস কিছু নাই। খুবই ভালো ভালো কিছু ইনগ্রেডিয়েন্ট ময়েশ্চারাইজিং অ্যান্টি এজিং এলিমেন্ট দিয়ে তৈরি। এটাতে আসলে আহামরি কোনো স্মেল নাই, কিন্তু এটা ফাঙ্গাল অ্যাকনি সেফ না। তারপর আমি বলবো অ্যান্টিঅক্সিডেন্ট প্রোডাক্ট যারা খুঁজছেন, যারা একটু ভালো কনসিস্টেন্সির ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট খুঁজছেন, যারা চাচ্ছেন স্কিনটা যেন অ্যান্টি এইজিং একটা বেনিফিটস পায়, অ্যাট দ্য সেম টাইম তেল তেলে চিটচিটে এই ধরনের কোনো ক্রিম খুঁজছেন না, গরমে ব্যবহারের জন্য আমার মনে হয় বেশ ভালো হবে। এই ক্রিমটাতে আছে 9টা সিগন্যাল পেপটাইডস, এবং আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন রেটিনলের মতো পেপটাইডও হচ্ছে খুবই ভালো একটা অ্যান্টি এজিং উপাদান। এটা 9টা অ্যান্টি এজিং উপাদান আছে। সো খুবই ভালো রিঙ্কেলস ফাইন লাইন্সের সাথে ফাইট ব্যাক করতে এবং হাইড্রেশন বজায় রাখতে ভালো কাজ করবে। এর কনসিস্টেন্সিটা আমার কাছে খুবই মানে ওয়ারেবল মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে গরমের মধ্যে এই ধরনের ক্রিম, যেটা মানে খুব স্টিকি না, আঠালো না, তৈলাক্ত না, অ্যাট দ্য সেম টাইম আপনাকে হাইড্রেশন দিচ্ছে, এই ধরনের ক্রিম গরমের জন্য ভালো। ডেফিনেটলি আ মাস্ট বাই ফর দ্য সামার সিজন। আ ভেরি গুড সামার ময়েশ্চারাইজার, আই মাস্ট সে।